আজ আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর ভূগোল পঞ্চম অধ্যায় মেঘ বৃষ্টি এই বিষয় নিয়ে। এখানে তোমরা পাঠ্যপুস্তকের সমস্ত প্রশ্নের উত্তর এবং এই টপিক থেকে যা যা প্রশ্ন আসতে পারে সমস্ত প্রশ্নের উত্তর এখানে পেয়ে যাবে। সুতরাং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো। Education care, a learning point. প্রথম প্রশ্ন, অধিক উচ্চতায় কোন কোন মেঘ দেখতে পাওয়া যায়? উত্তর: সিরাস, সিরোস্ট্র্যাটাস, সিরোকিউমুলাস মেঘ। প্রশ্ন নাম্বার 2, মাঝারি উচ্চতার মেঘ কোনগুলো? অল্টোস্ট্র্যাটাস, অল্টোকিউমুলাস। নিম্ন উচ্চতায় কোন কোন মেঘ দেখতে পাওয়া যায়? উত্তর: স্ট্র্যাটোকিউমুলাস, স্ট্র্যাটাস। নিম্বোস্ট্র্যাটাস মেঘ। চাঁদ ও সূর্যের চারপাশে বলয় এর আকারে কোন মেঘের অবস্থান লক্ষ্য করা যায়? সিরোস্ট্র্যাটাস। কোন মেঘ দেখতে পাখির পালকের মতো? সিরাস মেঘ। কোন মেঘ ম্যাকারেল মাছের পিঠের মতো দেখতে? সিরোকিউমুলাস মেঘ। আকাশে কোন মেঘের অবস্থান বৃষ্টিপাতের পূর্বাভাস প্রদান করে? অল্টোস্ট্র্যাটাস। স্ট্র্যাটোকিউমুলাস মেঘের অপর নাম কি? বাম্পি ক্লাউড। আকাশে কোন মেঘের অবস্থান পর্বতারোহী ও অভিমান চালকদের অসুবিধার সৃষ্টি করে? স্ট্র্যাটাস। কোন মেঘ থেকে একটানা বৃষ্টিপাত হয়? নিম্বোস্ট্র্যাটাস। কোন মেঘ থেকে বজ্রপাত সহ প্রচুর ঝড় বৃষ্টি হয়? কিউমুলোনিম্বাস মেঘ থেকে। মেঘ কাকে বলে? বাতাসে ভাসমান জলীয় বাষ্পগুলি ধূলিকণাকে আশ্রয় করে বরফকণা ও জলকণা রূপে ঘন সন্নিবিষ্টভাবে অবস্থান করলে তাকে মেঘ বলে। মেঘের নিচের অংশে সূর্যালোক প্রবেশ করতে পারে না বলে কালো রঙের দেখায়। বায়ুমণ্ডলের কোন স্তরে মেঘ সৃষ্টি হয়? ট্রোপোস্ফিয়ারে। মেঘের জলকণাগুলির ব্যাস কত হয়? 0.02 মিলিমিটার। শিশিরাঙ্ক বলতে কি বোঝো? যে তাপমাত্রায় বায়ুতে অবস্থিত জলীয় বাষ্প সম্পৃক্ত হয় সেই তাপমাত্রা শিশিরাঙ্ক তাপমাত্রা বলে। ঘনীভবন কাকে বলে? জলীয় বাষ্পের জলকণার পরিণত হওয়ার প্রক্রিয়াকে ঘনীভবন বলে। সম্পৃক্ত বায়ু কাকে বলে? কোন নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট পরিমাণ বায়ু যে পরিমাণ জলীয় বাষ্প ধারণ করতে সক্ষম বায়ুতে ঠিক সেই পরিমাণ জলীয় বাষ্প থাকলে তাকে সম্পৃক্ত বায়ু বলে। অধঃক্ষেপণ কাকে বলে? পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির টানে বায়ুতে ভাসমান জলকণা ও বরফকণা ভূপৃষ্ঠে পতিত হলে তাকে অধঃক্ষেপণ বলে। বিভিন্ন প্রকার অধঃক্ষেপণগুলি হল তুষারপাত, বৃষ্টিপাত, গুড়ি গুড়ি বৃষ্টি, শিলাবৃষ্টি, স্লিট প্রভৃতি। শীতল বায়ু থেকে কম বৃষ্টিপাত হয় কেন? শীতল বায়ুর জলীয় বাষ্প ধারণ করার ক্ষমতা কম বলে এই বায়ু থেকে কোনো মেঘ সৃষ্টি হয় না, তাই শীতল বায়ু থেকে বৃষ্টিপাতের পরিমাণ অনেক কম। পরিচলন বৃষ্টিপাত কাকে বলে? পৃথিবীর যে সমস্ত অঞ্চলে জলভাগের পরিমাণ বেশি ও সূর্য লম্বভাবে কিরণ দেয় সে সমস্ত অঞ্চলে সূর্যের প্রখর তাপে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প বায়ুতে গিয়ে মেশে। ওই জলীয় বাষ্পপূর্ণ বায়ু হালকা হয়ে সোজা উপরে উঠে শীতলতা সংস্পর্শে এসে ঘনীভূত হয়ে মেঘে পরিণত হয় এবং পরে ওই মেঘ থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি ঘটে থাকে। এইভাবে পরিচলন বৃষ্টিপাত ঘটে থাকে। পৃথিবীর কোন অঞ্চলে পরিচলন প্রক্রিয়ায় বৃষ্টিপাত ঘটে থাকে? নিরক্ষীয় অঞ্চলে। সাধারণত কোনো মেঘ থেকে পরিচলন বৃষ্টিপাত ঘটে থাকে? কিউমুলোনিম্বাস মেঘ থেকে। আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে? কোন নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প আছে এবং ওই একই উষ্ণতায় একই আয়তনের বায়ুকে সম্পৃক্ত হওয়ার জন্য যে পরিমাণ জলীয় বাষ্পের প্রয়োজন তাদের পরিমাণের অনুপাতকে আপেক্ষিক আর্দ্রতা বলে। আপেক্ষিক আর্দ্রতা শতকরা হিসেবে প্রকাশ করা হয়। শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত তো বলতে কি বোঝো? জলীয় বাষ্পপূর্ণ আর্দ্র বায়ু তার প্রবাহ পথে কোনো উচ্চভূমি দ্বারা বাধাপ্রাপ্ত হয়ে সোজা উপরে উঠে শীতল ও ঘনীভূত হয়ে পর্বতের প্রতিবাদ ঢালে যে প্রচুর বৃষ্টিপাত ঘটায় তাকে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বলে। বৃষ্টিচ্ছায়া অঞ্চল কাকে বলে? পর্বতের প্রতিবাদ ঢালে প্রচুর পরিমাণ বৃষ্টিপাত ঘটানোর পর বায়ু যখন অনুবাদ ঢালে এসে পৌঁছায় তখন ওই বায়ুতে আর জলীয় বাষ্প থাকে না। তাছাড়া ওই বায়ু যেহেতু পর্বতের ঢাল বেয়ে নিচের দিকে নামতে থাকে তাই উষ্ণতাও বাড়তে থাকায় জলীয় বাষ্প ধারণ করার ক্ষমতাও বাড়তে থাকে, যার ফলে বায়ু অসম্পৃক্ত হয়ে ওঠে।
তাই পর্বত এর অনুবাদ ঢালে তেমন বৃষ্টিপাত হয় না বলে একে বৃষ্টিচ্ছায়া অঞ্চল বলা হয়। মৌসুমী বায়ুর কোনো শাখার প্রভাবে চেরাপুঞ্জিতে বৃষ্টিপাত হয়ে থাকে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু দ্বারা কোন মেঘের আরেক নাম বাম্পি ক্লাউড এবং কেন? স্ট্র্যাটোকিউমুলাস মেঘ দেখতে অনেকটা স্তূপের মতো ও স্তরে স্তরে সাজানো থাকে। অনেক সময় দেখে মনে হয় স্তরগুলি যেন গড়িয়ে চলেছে, তাই এর আরেক নাম বাম্পি ক্লাউড। কোন মেঘকে বজ্রমেঘ বলে এবং কেন? কিউমুলোনিম্বাস মেঘে বজ্রপাতসহ ভীষণ ঝড় বৃষ্টি হয়, তাই এর আরেক নাম বজ্রমেঘ। সব মেঘ থেকে বৃষ্টিপাত হয় না কেন? প্রতিটি মেঘকণার গড় ব্যাস হয়ে থাকে 0.02 মিমির কম বা 10 থেকে 15 মাইক্রন। 1.5 কোটি থেকে 3 কোটি মেঘকণা সংযুক্তি ঘটলে জলকণার ব্যাস 0.5 থেকে 0.02 মিমি বা তার বেশি হয়, যেগুলি মাধ্যাকর্ষণ শক্তির টানে পৃথিবীপৃষ্ঠে ঝরে পড়ে। সবসময় জলকণার ব্যাস 0.02 বা তার বেশি হয় না, ফলে সেগুলি অৎক্ষিপ্ত হয় না বা ধরণীতে আছড়ে পড়ে না। পরিচলন বৃষ্টিপাতে কোন পদ্ধতিতে বায়ু উত্তপ্ত হয়? লম্ব সূর্যরশ্মির কারণে উত্তপ্ত হয়। পরিচলন বৃষ্টিপাত তখন ঘটে যখন সূর্যের শক্তি পৃথিবীর পৃষ্ঠকে উত্তপ্ত করে, ফলে জল বাষ্প হয়ে জলীয় বাষ্প তৈরি করে। যখন জমি উত্তপ্ত হয়, তখন এটি তার উপরে বাতাসকে উষ্ণ করে তোলে। এর ফলে বায়ু প্রসারিত ও উত্থিত হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।